শনির আকরায় স্ট্রিট ফুড ট্রাই করার জন্য সবথেকে ভালো তিনটি জায়গা। সেই তিনটি জায়গার কথা আজকে আপনাদেরকে জানাবো এই ভিডিওটিতে। তো ধৈর্য ধরে পুরো ভিডিওটি দেখুন, আশা করি জানতে পারবেন। তো প্রথমে হচ্ছে গিয়ে আমি যদি বলি তাহলে হচ্ছে গিয়ে বলবো পুচকার কথা। হ্যাঁ, এটা হচ্ছে রেস্টুরেন্টের নাম বা ফুড কোর্টের নামটি, দেখতে পাচ্ছেন পুচকা। তো অনেক সিম্পল একটা ফুড কোর্ট, তবে হচ্ছে গিয়ে অনেক সুন্দর করে ডেকোরেশন করা এবং ওনাদের বসার ব্যবস্থাও আছে। খুব হাইজিন মেনটেন করে ওনারা হচ্ছে গিয়ে খাবারগুলো তৈরি করে এবং ওনাদের ফুচকা লিটারেলি 8-10টা ফুচকার মতো না, খুবই টেস্টি হয় এবং ওদের মিক্সচারটা খুবই টেস্টি। জাস্ট আপনার মুখে দেওয়ার সাথে সাথে হচ্ছে গিয়ে টেস্টটা ব্লাস্ট হয়ে যাবে। অ্যান্ড এ হচ্ছে গিয়ে দ্বিতীয়ত হচ্ছে এই মামার হচ্ছে ঝালমুড়ি। খুব ছোট একটা দোকান হলেও এই দোকানের ভিতরে যে উনি যে মজা ঝালমুড়ি বিক্রি করে তা না খেলে বোঝা যাবে না, মানে খুবই মজা, যেটা হচ্ছে কি না খেলে আপনি বুঝতে পারবেন না। বাট প্রাইস লিস্ট অনুসারে উনি বিক্রি করে না, ওনার প্রাইস লিস্ট আপডেট হয়েছে, তো দেখে খাবেন। এবং 3 নম্বরে বলবো মাহমুদের, এই হচ্ছে গিয়ে যেখানে উনি সিঙ্গারা বিক্রি করে এবং হচ্ছে এখানে আরও কিছু স্ট্রিট ফুডের নাম আছে, বাট সিঙ্গারার জন্যই ফেমাস। তো সিঙ্গারার হচ্ছে গিয়ে যে টেক্সচারটা ওটা মোটামুটি ভালোই, বাট খুব বেশি আহামরি কিছু না, বাট মজা।